আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। যাদের বাজেট 37,500 টাকার আশেপাশে এবং একটা ফুল পিসি বিল্ড করতে যাচ্ছেন, প্রসেসর হিসেবে অবশ্যই থাকবে Ryzen 5 56GB এই প্রসেসরটা এবং 22 ইঞ্চি একটা মনিটর থাকবে। তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে, খুবই স্পেশাল একটা ভিডিও হবে। আর টোটাল অফারটা আজকে আমি সাজিয়েছি 37,650 টাকা দিয়ে Ryzen 5 56GB এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। আর এই প্রসেসরের সাথে এই বাজেটের মধ্যে অন্যান্য কী কোম্পানি রেখেছি আপনাদের পছন্দের, চলুন একটু দেখে আসি। বন্ধুরা, AMD Ryzen 5 56GB এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। সিসকো 12 9GB ক্যাশ মেমরি রেডিয়নের গ্রাফিক্স সহ এই প্রসেসরটা রেড করা আছে। অনেকে স্টাডি করেন আপনারা এই প্রসেসর নিয়ে, যেহেতু প্রচুর পিসি বিল হয় বাজারে এই প্রসেসর দিয়ে। আমি আগেও বলেছি অলমোস্ট বাজারে 70 থেকে 75% পিসি বিল হচ্ছে এখন Ryzen 5 56GB এই প্রসেসরটা দিয়ে, যেহেতু বাজেট ফ্রেন্ডলি একটা প্রসেসর এবং প্রসেসর দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করা যায়। গেমিং, এডিটিংয়ের কাজ, গ্রাফিক ডিজাইনের কাজ সবই করা যায়, ফ্রিল্যান্সিংয়ের সবগুলো কাজই করা যায় এই প্রসেসরটা দিয়ে। এজন্য ইউজারদের খুব পছন্দের একটা প্রসেসর, সবাই চায় কম বাজারে একটা ভালো মানের জিনিস, এই জন্য এই প্রসেসরটা সবার কাছে খুবই জনপ্রিয়। আর জনপ্রিয় প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি এবং খুব দারুণ প্রাইসিং করে এই পিসি বিল্ডে এই প্রসেসরটা ইনক্লুড করেছি। নিশ্চয়ই প্রাইসটা দেখে আপনারা খুবই খুশি হবেন। এবং আপনারা সবাই বলে থাকেন যে স্ক্রিনে কেন প্রাইস থাকে না বা আমি প্রাইস কেন মুখে বলি না। কিছু ধরনের সীমাবদ্ধতার কারণে আমি স্ক্রিনে প্রাইসটা দিতে পারছি না বা মুখে বলি না। আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশনে সব ডেসক্রিপশন দেওয়া থাকে, প্রোডাক্টের ডেসক্রিপশনের সাথে প্রাইসটা দেওয়া থাকে, একটু কষ্ট করে দেখে নেবেন। ওখানে সব ইনফরমেশন পেয়ে যাবেন, প্রাইস এবং প্রোডাক্টের যে ইনফরমেশনগুলো আছে সব ওখানে পেয়ে যাবেন। আর বন্ধুরা, Ryzen 5 56GB এই প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ একটা মাদারবোর্ড দিয়েছি। যারা বি সিরিজের মাদারবোর্ড দিয়ে এটা পিসি বিল্ড করতে চান এবং পছন্দ করছেন MSI-এর মাদারবোর্ড, অবশ্যই MSI-এর মাদারবোর্ড পিসি বিল্ডে রাখতে হবে, তাদের জন্য আদর্শ একটা পছন্দ হবে। MSI B400MA Pro Max এই মডেলের মাদারবোর্ড দিয়ে পুরো অফারটা আজকে নিয়ে আসছি। মাইক্রোএসের মাদারবোর্ড হবে, গ্লোবাল ভার্সন মাদারবোর্ড হবে, অরিজিনাল মাদারবোর্ড হবে, একটা M.2 স্লট, 2টা র্যাম স্লট, HDMI এবং DVA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। কোনো VGA পোর্ট এই মাদারবোর্ডে পাবেন না। যারা VGA পোর্ট আগে থেকে আছে মনিটরে, তারা এটা কনভার্টার ইউজ করে এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা, MSI B450MA Pro Max এই মাদারবোর্ডটা পিসি বিল্ডে রেখেছি, অরিজিনালটা মাদারবোর্ড হবে এবং মাদারবোর্ডের খুব ভালো একটা প্রাইসিং করে এই পিসি বিল্ড আমি ইনক্লুড করেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার একটা র্যাম দিয়েছি, প্রচুর পিসি বিল হচ্ছে এই র্যামটা দিয়ে। আমিও অনেক পিসি দিচ্ছি ইউজারদেরকে, যেহেতু দাম কম, পারফরমেন্স অনেক ভালো, এই জন্য এই র্যামটা দিয়ে অফারটা নিয়ে আসছে। OCPC ব্র্যান্ডের OCPCর এক্সট্রিম 8GB 32 মেগাহার্টসের এটা গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। ব্ল্যাক হিটসিং সহ র্যামটা রেডি করা আছে। আগের তুলনায় এই র্যামের দামটা অনেকটাই কমে গিয়েছে, যেহেতু পারফরমেন্স ভালো, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং দামটা অনেক কম। সবকিছু চিন্তা করে OCPCর 8GB 32 মেগাহার্টসের গেমিং র্যামটা এই পিসি বিলে আমি রেখেছি। র্যামের পাশাপাশি খুব সুন্দর একটা NVMe দিয়েছি, ইউজাররা খুবই পছন্দ করেন। NVMeটা অনেক পিসি বিল হয় বাজারে এখন NVMe দিয়ে, যেহেতু কমপ্লেন খুবই কম, পারফরমেন্স অনেক ভালো, অরিজিনালটা NVMe, এই জন্য HPর ES900 250GB NVMeটা এই পিসি বিল আমি ইনক্লুড করেছি। 370 হবে, গ্লোবাল ভার্সন NVMe হবে এবং আগের তুলনায় ডে বাই ডে NVMe দামটা অনেকটা কমে গিয়েছে। যারা 250GB একটা NVMe পিসি বিল্ডে রাখতে চান, HPর ES900 NVMeটা একটা ভালো পছন্দ হবে। আর 250GB HPর ES900 NVMeটা পিসি বিলে রেখেছি। NVMeর পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি রিভেঞ্জার ব্র্যান্ডের, আপনাদের সবার পছন্দের একটা ব্র্যান্ড রিভেঞ্জারের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এই পিসি বিলে রেখেছি। রিয়াল 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 12 থেকে 1300 টাকার মধ্যে যারা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই চান Ryzen 5 56GB এই প্রসেসরের সাথে অনায়াসে এই পাওয়ার সাপ্লাই পিসি বিলে রাখতে পারেন, ভালো একটা পছন্দ হবে, কমপ্লেন খুবই কম। আর সব কিছু চিন্তা করে রিভেঞ্জারের 350 ওয়াটে এই পাওয়ার সাপ্লাই পিসি বিলে রেখেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি ওভো ব্র্যান্ডের। অনেক ইউজাররা ওভোর এই কম্পিউটার কেসগুলো অনেক পছন্দ করেন, তাদের জন্য আমি এই কম্পিউটার কেসের অফারটা নিয়ে আসছি। ওভোর E335P এই মডেলের মিড টাওয়ারের কম্পিউটার কেস দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। সামনে, পিছনে এবং উপরে মিলে 4টা RGB ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ, সামনে ম্যাশ এই কম্পিউটার কেসটি রেডি করা আছে এবং সুন্দর একটা কম্পিউটার কেস হবে 3000 টাকার আশেপাশে। ওভোর E335P এই কম্পিউটার কেসটা পিসি বিলে রেখেছি। কম্পিউটার কেসের পাশাপাশি খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি IMAX ব্র্যান্ডের। IMAXের AM300 এই মডেলের গেমিং একটা কিবোর্ড মাউসের কম্বো সেট রেখেছি। 1 আর 1D থাকবে এবং 1000 থেকে 1100 টাকার মধ্যে আপনি এই কম্বো সেটটা পেয়ে যাবেন, ভালো একটা কম্বো সেট হবে। আর IMAXের AM300 এই কম্বো সেটে পিসি বিলে ইনক্লুড করেছি। কম্বো সেটের পাশাপাশি খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, আপনারা খুবই পছন্দ করছেন এই মনিটরটা, ব্র্যান্ডটাও পছন্দের একটা ব্র্যান্ড এবং পারফরমেন্স অনেক ভালো। বেলোডো ব্র্যান্ডের, বেলোডোবের T22VF এই মডেলের VA প্যানেলে একটা 22 ইঞ্চি মনিটর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। 75 হার্টস HDMI এবং VGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে
এবং এই মোটরের দামটাও আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। আপনারা যারা Xiaomi মোটর দিয়ে প্রচুর পিসি বিল করতেন তারা এখন বিকল্প হিসেবে এই মোটর দিয়ে পিসি বিল করতে পারেন, পারফরমেন্স ভালো পাবেন, যেহেতু 75 হার্জ এবং ওয়ারেন্টি 3 ইয়ার্স থাকবে। সো আপনার নিশ্চিন্তে বেলোটোপের এই মোটরটা এখন পিসি বিলে রাখতে পারেন, ভালো এটা পছন্দ হবে। আর বেলোটোপের T22BF এই মোটরটা 22 ইঞ্চি এই মোটরটা পিসি বিলে রেখেছি। বন্ধুরা যাদের বাজেট 37,500 টাকা এবং Ryzen 5 5600 এই প্রসেসর দিয়ে এটা পিসি বিল করতে চাচ্ছেন, 22 ইঞ্চি এটা মোটর সহ এবং কিবোর্ড মাউস থাকবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হবে, খুবই হেল্পফুল হবে। অনেকে এই ধরনের পিসি নিতে চান, অনেকের বাজেট এরকম থাকে, এই জন্য সবার কথা চিন্তা করে আমি এই বাজেটটা দিয়ে অফারটা নিয়ে আসছি। যারা এই পিসিটা নিতে চান চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে চাই, সুভাষ সরকার আইসি ভবন, এলিফ্যান্ট, ঢাকা। সপ্তাহে ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবারে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি শোরুম ভিজিট করতে, প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে কোরিয়ারে অর্ডার করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্টের কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দিব। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নেয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক নতুন নতুন ইনফরমেশন এই চ্যানেল থেকে পেয়ে যাবেন, অনেক ইনফরমেশন এই ভিডিও থেকে পেয়ে যাবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।